আসসালামু আলাইকুম রাসেল ভাই। ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই? রহমতুল্লাহ। আপনি জি ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আমাদেরকে আজকে ভীষণের সকল ফ্রিজ সম্বন্ধে ধারণা দিবেন। জি, আমরা যদি প্রথমে বলি, আমরা প্রথমেই ডোর সিস্টেম ফ্রিজটা নিয়ে আলোচনা করব। আমাদের ফ্রিজটা দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক ডায়মন্ডের একটা ফ্রিজ। সেটাতে হচ্ছে আপনার উপরে পাটে যেই ইগুলো আছে ওটা আমরা দেখাবো। প্রথমে আমাদের একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেতে 4টা মোড আছে, একটাতে আনলক করতে পারবেন, একটাতে ফ্রিজ আর একটাতে ফ্রিজার, একটা মোড দেওয়া আছে। মোড দিয়ে আপনি অনেক কিছু চেঞ্জ করতে পারবেন। আর আনলক অপশনে আনলক করে রাখলে ফ্রিজের ডোরটা আপনি অটোমেটিক্যালি আনলক হয়ে থাকবে। নেক্সটে এদিকে একটা আছে আমাদের ওয়াটার ডিসপেন্সার, যেটাতে আপনি চাইলে 5 লিটার পানি রাখতে পারবেন। গরমের সময় আপনাকে এক্সট্রাভাবে বোতল ভিতরে ইউজ করতে হবে না, এখান থেকে আপনি গরমের সময় পানিটা খেতে পারবেন। এখানে আনলক লক দুইটাই অপশন আছে, এখন লক করা আছে, এদিকে যদি দেন তাহলে আনলক করা আছে। এখন আমরা ভিতরের পার্টটা দেখি। ভিতরের পার্টটা দেখতে পাচ্ছেন, এখানে 3টা র্যাক আছে। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সারটা, আর ভিতরে এই পুরোটাই নর্মাল। এখানে 2টা ড্রয়ার আছে যদি দেখেন। যে গ্লাসগুলো যে রাখা আছে এগুলো কি টেম্পার গ্লাস? জি জি, টেম্পার গ্লাস। এটা উপরে একটা একটা করে রাখা হবে আর কি। আচ্ছা, আমাদেরকে এখন ডিপ সাইডটা দেখাবেন। জি অবশ্যই। আমাদের ডিপ সাইডটা হচ্ছে এটাতেও 4টা র্যাক আছে, আর নিচে 2টা ড্রয়ার হবে, আর উপরে ওগুলা সেট করা হয়নি, সেট করা হবে আর কি। এই হলো আমাদের ডোর সিস্টেম ফ্রিজের ফেসিলিটিস। স্যার, পাইপ ইউজ করা হয়েছে, এটা কি তো কিসের? 100% কপার, ঠিক আছে। আর আপনারা যদি বলেন এখন এটার প্রাইস সম্বন্ধে, এটার প্রাইসটা হচ্ছে 99,900 টাকা। সেক্ষেত্রে ডিসকাউন্ট চলতেছে, 10% ডিসকাউন্টে মেবি 90,000 টাকার মতো চলে আসবে। এমনকি আমাদের কিস্তির সুবিধা আছে, সেটা হচ্ছে 6 মাসে 0% ইন্টারেস্ট এবং 12 মাসে ইএমআই সুবিধা আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ফ্রিজটা ক্রয় করতে পারেন, এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফ্রিজটা সম্বন্ধে ধারণা দিবেন। জি, আমরা এখন আমাদের এই ফ্রিজটার সম্বন্ধে ধারণা দেব। এটা হচ্ছে 305 লিটারের, এটার গোজ ভলিউম হচ্ছে 3। আমরা দেখতে পাচ্ছি এখন ফ্রিজটা উপরের পার্টটা সম্পূর্ণই ডিপ, আর 2টা র্যাক দেওয়া আছে। আর আমরা যদি নিচের পার্টটা দেখি, নিচের পার্টটা সম্পূর্ণই নর্মাল। 2টা অপশনই 50-50 জায়গা আছে ভিতরে, এবং এদিকে অনেকগুলো র্যাক দেওয়া আছে। আপনারা চাইলে ভালোভাবে ইউজ করতে পারবেন, আপনার সুবিধার্থে এগুলা দেওয়া হয়ে থাকে আমাদের ফ্রিজে। আর আমাদের ফ্রিজের আরেকটা ফেসিলিটিস আছে, যেটা হচ্ছে আপনারা চাইলে এটা যখন ময়লা হয়ে যাবে সেক্ষেত্রে এটা খুলে আপনারা আবার ময়লা পরিষ্কার করে আবার এটা লাগিয়ে দিতে পারবেন। আর এটাতে একটা আনলক সিস্টেম আছে, এই আনলক সিস্টেমে আপনি লক করে রাখতে পারবেন ফ্রিজটাকে। রাসেল ভাই, ফ্রিজটার হলো প্রাইস বলবেন আমাদের? জি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 41,900 টাকা। সেক্ষেত্রে প্রত্যেকটা ফ্রিজে আমি যখন বলেছি 10% ডিসকাউন্ট আছে, সেক্ষেত্রে আপনারা 10% ডিসকাউন্টটা পাবেন। যদি কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে 0% 6 মাসের কিস্তিতে পাবেন। নেক্সট যে ফ্রিজটা আছে এটা কি একই মডেল ফ্রিজ? হ্যাঁ, আমাদের এটাও 305 লিটারের একটি ফ্রিজ। এটার মডেল হচ্ছে রেড রোজ, এটার কালারটা হচ্ছে রেড রোজ। এটার ভিতরে ফেসিলিটি সবই ওটার মতো সেম হবে আর কি, জাস্ট কালারটা ভিন্ন হবে। প্রাইসের কি কোনো পার্থক্য আছে? না, প্রাইসের কোনো পার্থক্য নেই। সেক্ষেত্রে আপনার 41,900 টাকা এই প্রাইসটা। রাসেল ভাই, আমাদেরকে নেক্সট ফ্রিজটা দেখাবেন। নেক্সটে আমরা দেখাবো একটি 262 লিটারের ফ্রিজ, যেটা হচ্ছে আপনার এটাকে বলা হয় একটা 3D মোডের একটি গ্লাস সিস্টেমের ফ্রিজ, যেটাতে ওপরের অংশটা পুরোটাই 3D। আর ভিতরের অপশনটা যদি দেখি, ওপরে আপনার ডিপ দেওয়া আছে, ডিপটা দেখতে পাচ্ছেন। যারা বড় ধরনের ডিপ চান তাহলে তারা এগুলা নিতে পারেন। আর আমাদের নিচের পার্টটাতে সম্পূর্ণই নর্মাল, 3টে র্যাক দেওয়া আছে, সাথে একটা লক সিস্টেমের অপশন দেওয়া আছে। প্রাইস বলবেন এই ফ্রিজটার? জি, এটার প্রাইস হচ্ছে আপনার 34,800 টাকা। সেক্ষেত্রে আপনি এটা তো 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। নেক্সট ফ্রিজটা দেখাবেন আমাদেরকে। আমাদের নেক্সট ফ্রিজে আরেকটা আছে রেড রোজ, যেটাতে হচ্ছে আপনার 262 লিটারের ফ্রিজ। এটার উপরের অংশটা দেখাচ্ছে, এটার উপরে হচ্ছে ডিপ। নিচে দেখান। আমাদের নিচের পার্টটা হচ্ছে এটা নর্মাল অপশনটা।
প্রত্যেকটাতেই আপনারা একটা লক সিস্টেমের অপশন পাবেন এবং কি আমাদের ফ্রিজগুলো অনেক ডিপ বড় থাকে, সাইড ব্যাগে অনেক, পিছনের সাইডে অনেক ভালো স্পেস থাকে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করে আমাদের ফ্রিজগুলো ক্রয় করতে পারেন। নেক্সট ফ্রিজটা দেখাবো। আমাদের এটা হচ্ছে একটি নতুন ফ্রিজ, যেটা হচ্ছে বেকম ফ্রিজ বলা হয়। এটা 275 লিটার। এটাতে আপনার যারা দোকানে ইউজ করতে চান বা আপনারা বিভিন্ন আইসক্রিমের দোকানে ইউজ করতে পারবেন। এটা তো মনে হয় ফার্মেসিতেও ব্যবহার করতে পারবে। হ্যাঁ, এটা ফার্মেসিতেও ব্যবহার করতে পারবে, অনেকে বিভিন্ন ওষুধপত্র রাখার জন্য ব্যবহার করে থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে স্পেসটা যদি দেখেন অনেক ভালো, ভিতরে একটা সুন্দর একটি পাখা দেওয়া আছে। এখানে টেম্পারেচারটা নিয়ন্ত্রণ করার জন্য একটি সুইচ ব্রেকার দেওয়া হয়েছে। ভ্যাকুয়াম ফ্রিজটার প্রাইস বলবেন রাসেল ভাই? জি, এটার প্রাইস হচ্ছে 42,900 টাকা। আমাদের বরাবরের মতো প্রত্যেকটি ফ্রিজেরই আপনার 10 বছরের ওয়ারেন্টি থাকে এবং আমাদের একটা সুবিধা হচ্ছে আমাদের ফ্রিজগুলোতে প্রত্যেকটাতে কম্প্রেসার যেটা থাকে সেটাতে হচ্ছে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয়ে থাকে। আদারওয়াইজ যত সার্ভিস আছে সেটা 10 বছরের জন্য দেওয়া হয়ে থাকে এবং কি হোম সার্ভিস দেওয়া হয়ে থাকে। ফ্রিজের যদি কোনো বেসিক সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়ার আপনার বাসায় গিয়ে ফ্রিজটা ঠিক করে দিয়ে আসবে। এখন যদি আমরা বলি আমাদের ফ্রিজটি কোথায় থেকে ক্রয় করবেন, আমাদের অ্যাড্রেসটা হলো আরশাদ নগর এশিয়া পাম্পে অবস্থিত আমাদের ভীষণ শোরুমটি। সরাসরি এসে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এমনকি আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করে ক্রয় করে নিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি একটি লাইক দিবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।